আসসালামু আলাইকুম 170টারও বেশি পশু পাখি রিংটোন এখন আপনি চাইলে আপনার ফোনে ইউজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। দেন কিভাবে কি করতে হবে এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো এই ভিডিও লাইক বাটনে যদি এখনো হিট করে না থাকেন তাহলে অবশ্যই একটা হিট করে দেবেন। বাই দ্য ওয়ে, এখন যদি আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিচে কালো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন আরো ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। দর্শক বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই জন্য আপনি গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখানে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, চার্জ অপশনের উপর ক্লিক করবেন। এরপর আপনি এখানে চার্জ করবেন অ্যানিমাল রিংটোন নামে চার্জ করবেন। অ্যানিমাল রিংটোন নামে চার্জ করলে আপনি এই যে একদম 3 নম্বরে যে 4 নম্বর যে একটা অ্যাপস রয়েছে, সো এটার উপর আপনি দেখতে পাচ্ছেন এটা অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যানিমাল রিংটোন দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে দেবেন। এখানে 170টারও বেশি অ্যানিমাল রিংটোন রয়েছে যা আপনি খুব সহজে ক্লিকে আপনার ফোনে সেট করতে পারবেন। বিভিন্ন রিংটোন আকারে আপনি সেট করতে পারবেন। সো এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনি কীভাবে কী করবেন সেটা ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখাচ্ছি। সো আমি অ্যাপসটা ওপেন করতেছি। অ্যাপসটা ওপেন করলে প্রথমে ইন্টারফেস এরকম দেখাবে। এরপর এখানে আপনি অসংখ্য অ্যানিমাল দেখতে পারবেন। এখানে চার্জ রয়েছে, দেখতে পাচ্ছেন চার্জ করে আপনি অ্যানিমাল বের করতে পারবেন, অথবা এখানে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যানিমালের আপনি এখানে অপশন রয়েছে, আপনি বিভিন্ন অ্যানিমাল এখানে দেখতে পারবেন। এখানে 170টার মতো অ্যানিমাল রয়েছে। সো আমি যে কোনো অ্যানিমাল আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। এখানে অ্যানিমাল রয়েছে অনেকগুলো, অ্যানিমালের ডাকও আপনি শুনতে পারবেন। এই যে প্লে অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করলে অ্যানিমাল ডাকটা আপনি এখানে শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে এখানে পাখির ডাকটা শোনা যাচ্ছে। এভাবে অনেকগুলো অ্যানিমাল রয়েছে যে অ্যানিমাল ডাকগুলো আপনি খুব সহজেই আপনার ফোনের বিভিন্ন ইয়েতে আপনি সেট করতে পারবেন। আপনি রিংটোন আকারে সেট করতে পারবেন, আপনি এখানে মেসেজ রিংটোন আকারে সেট করতে পারবেন, এখানে অ্যালার্ম রিংটোন আকারে সেট করতে পারবেন। সো এইসব রিংটোন আপনি সেট করার জন্য কী করবেন, আপনি যে ভয়েসটা আপনার পছন্দ হবে, যে ভয়েসটা আপনি বিভিন্ন আকারে সেট করতে চাচ্ছেন, সে এইদিকে মোবাইলে যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে মনে করেন আমি অ্যালার্ম রিংটোন আকারে পাখির রিংটোনটা সেট করতে চাই। সো এর জন্য আপনি অ্যালার্মের উপর ক্লিক করে দেবেন। অ্যালার্মের উপর ক্লিক করে দিলে এখানে যে উক অপশন দেখতে পাচ্ছেন, উক অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিক এটা আপনার অ্যালার্ম টোন হিসাবে সেট হয়ে যাবে আপনার ফোনে। সো এভাবে আপনি খুব সহজে আপনার ফোনে যে রিংটোন রয়েছে রিংটোন দিতে পারেন, কন্ট্যাক্ট রিংটোন দিতে পারেন, SMS রিংটোন দিতে পারেন, অ্যালার্ম রিংটোন, সবগুলো রিংটোন আপনি বিভিন্ন এখানে প্রাণীর ছবি বা বিভিন্ন ইয়াতে আপনি বিভিন্ন আকারে আপনি এখানে সেট করতে পারবেন আপনার ফোনে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং টিক্স চ্যানেলে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।